সাইড সিদ্ধ হয়ে গেছে, উল্টে উল্টে দেওয়া হবে প্রত্যেকটাকে। তাহলে অপর সাইডে ঝোল টেনে নেবে। টমেটোর পুরো গ্রেভি দিয়ে বানানো তো খুব সুন্দর হবে টেস্টটা। আগে অনেকবার বানিয়েছি, সুন্দর হয়েছে খেতে। টমেটোর টেস্টই আলাদা, পুরো ফুল গ্রেভি। ঠিক আছে, পুরো একটা একটার পর উল্টে দিতে হবে, তাহলে দুটো দিকেই জুসি হয়ে যাবে। নয়তো একটা সাইডে গ্রেভি হয়ে থাকে, একটা সাইড শুকনো হয়ে থাকবে। ঠিক আছে, সব কটা হয়ে গেছে, আর একটা মনে বাকি আছে, ওই দিকটা বাকি আছে, দুটো অপর সাইডতে টানা হয়ে গেছে। ঠিক আছে, এটাকে আবার ঢাকা দেবো 2-3 মিনিটের জন্য, অল্প করে। হয়ে গেছে, এবার দিয়ে বন্ধ করবো। ঠিক আছে, ঢাকা দিয়ে দাও। ঠিক আছে, বানানো কমপ্লিট। এবার গ্যাসটা কমানোই থাকবে, 2 মিনিটের ফুটবে, তাহলে বানানো শেষ হয়ে যাবে। ঠিক আছে, যদি ভিডিও ভালো থাকে লাইক করে সাবস্ক্রাইব করে, সিন দ্য নেক্সট অন, গুড বাই।